এখন থেকে আপনারা ইমো কলের রিংটোন পরিবর্তন করুন খুব সহজে। তার জন্য প্রথমে আপনাকে ইমোতে ক্লিক করতে হবে। ইমোতে ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি পরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে নোটিফিকেশন, জাস্ট আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর জাস্ট আপনি কলের ডান পাশে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর রিংটোনে ডান পাশে ক্লিক করতে হবে। তারপর কি করবেন, ইউজফুল রিংটোন, জাস্ট আপনি ইউজফুল রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর অসংখ্য রিংটোন চলে আসবে। আপনার যেটা পছন্দ সেই রিংটোনটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তারপর আপনার কাজ শেষ। ধন্যবাদ সবাইকে।